আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। MS6 জানাই আবার আপনাদের স্বাগতম। আবার একটি নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সম্মুখীন হয়েছি। আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে নিজের নাম দিয়েই খুব সুন্দর করে রিংটোন তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য সর্বপ্রথম আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর আপনারা জাস্ট এখানে সার্চ দিবেন FDMR লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনার প্রথম যে ওয়েবসাইটটি আছে জাস্ট ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন একটি সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর কিবোর্ড চলে আসবে। তো এরপর আপনি আপনার নামটি লিখবেন। আমি জাস্ট এখানে হাসান লিখে সার্চ দিচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রিংটোনের অনেকগুলো অপশন আসছে। তো এখান থেকে আপনি চাইলে হিন্দিটাও নামাতে পারবেন এবং ইংলিশটাও নামাতে পারবেন। ইংলিশটি নামাবো। তো অপশনটিতে ক্লিক করার পর আপনাদের এরকম একটি পেজ আসবে। তো আপনারা জাস্ট একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে সবুজ রঙের একটি লেখা আছে ডাউনলোড। তো জাস্ট এই উপরের ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনার রিংটোনটি অটোমেটিক করে দেখাইতেছি। আমি একবার ওপেন করে দেখাইতেছি। Mr. Hassan, please pick up the phone. Mr. Hassan, please pick up the phone. এরপর আপনারা যদি এই রিংটোনটি নামাতে চান তো জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করার পর ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এখন আপনাদের রিংটোন, আমি এখানে সাউন্ডে চলে যাব। যাওয়ার পর এখানে রিংটোন অপশন আছে, সিম ওয়ানে চলে যাব। সিম ওয়ানে যাওয়ার পর আমি এখানে থেকে সেটিংয়ে চলে যাব। একটু নিচে যাওয়ার পর এখানে অ্যাড রিংটোনে ক্লিক করব। অ্যাড রিংটোনে ক্লিক করার পর আমি যে রিংটোনটি এখন ডাউনলোড করছি ওটাতে যাব। ওইটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এখানে চলে এসেছে। জাস্ট আমি এই রিংটোনটি সিলেক্ট করলাম। এরপর ওকে করে দিলে আপনার রিংটোনটি এখন সেট হয়ে গেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।